আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে আইফোন রিংটং, আইফোন নোটিফিকেশন সাউন্ড, এইচডি কোয়ালিটির ওয়ালপেপার তোমাদের ফোনে সেট করবা। এমন একটি অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমাদের পরিচয় করে দেব যে অ্যাপসটির মাধ্যমে অসংখ্য ওয়ালপেপার, অসংখ্য রিংটং, আইফোন রিংটং এবং আইফোন নোটিফিকেশন সাউন্ড পেয়ে যাবা। তো কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবা সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদের দেখিয়ে দেব। তো আমি অ্যাপসটির ভিতরকার এখন কাজ তোমাদের দেখিয়ে দিই। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু লোডিং হয়ে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে 3টা অপশন রয়েছে: আইফোন রিংটং, আইফোন নোটিফিকেশন, আইফোন ওয়েলপেপার। তো তোমাদের আমি আইফোন ওয়েলপেপারটি সেট করা দেখিয়ে দেব এবং আইফোন নোটিফিকেশন সেট করা এবং রিংটং সেট করা তোমাদের দেখিয়ে দেব। তো আমি প্রথমে আইফোন ওয়েলপেপারের পর ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ শো অ্যাড। এই শো অ্যাডের পরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের কাছে 30 সেকেন্ডের একটা অ্যাড আসবে। তো আমি অ্যাডটা একটু স্ক্রল করে করে দিলাম, মানে কেটে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে 3 সেকেন্ড রয়েছে। তো এবার কসের পরে এখানে ক্লিক করে দিবা। এই কসের পরে এবার ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে এইচডি কোয়ালিটির অসংখ্য ওয়েলপেপার এখানে পেয়ে যাবা। এখানে সুন্দর সুন্দর ওয়েলপেপার পেয়ে যাবা। সেট করার জন্য যে ওয়েলপেপারটি সেট করবা সেই ওয়েলপেপারে পরে ক্লিক করে দেবা। তো দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ওয়েলপেপার পেয়ে যাবা। তো আমি একটি ওয়েলপেপার পর ক্লিক করে দিলাম সেট করার জন্য। তো আমি এই ওয়েলপেপার পরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ শেয়ার করতে পারবা বন্ধুদের কাছে এবং এখান থেকে ডাউনলোড করতে পারবা। তো আমি ডাউনলোড অপশনের পর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ ডাউনলোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই কোনায় তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে এখানেও ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড কমপ্লিট, এটা গ্যালারি চলে গেছে। এবার গ্যালারি থেকে তোমাদের সেট করে নিতে হবে। তো আমি পরে দেখিয়ে দেবো কিভাবে গ্যালারি ঠিক সেট করে নেবা। তো এবার আইফোন রিংটং মানে আইফোন নোটিফিকেশন সাউন্ড কিভাবে সেট করবা তো সেটা দেখিয়ে দিব। তো আইফোন নোটিফিকেশনের উপর ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসের একটা অ্যাড চলে আসবে। এবার এখান থেকে ক্লোজ করে দেবা। ক্লোজ করার পর এখানে বিভিন্ন কোয়ালিটির আইফোন নোটিফিকেশন পেয়ে যাবা, সাউন্ড পেয়ে যাবা, এখান থেকে সেট করতে পারবা। তো তোমাদের আইফোন নোটিফিকেশনের সাউন্ডটি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিই তোমাদের পছন্দ হয়েছে কিনা। তো শুনতে থাকো এবার। তো এখান থেকে বহু রকমের আইফোন নোটিফিকেশন সাউন্ড তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো ডাউনলোড করতে হলে এখানে ক্লিক করবা। আর মোবাইলের ফোনে যদি সেট করতে চাও তাহলে সেট রিংটং এর পর ক্লিক করবা। তো আমি এখান থেকে সেট রিংটং এর পর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ শো অ্যাড। এই অ্যাডটি দেখার পরে তোমাদের অটোমেটিকই তোমাদের এই রিংটংটি সেট হয়ে যাবে। তো আমি শো অ্যাডের পর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অ্যাডটি শো হয়ে গেছে। এখানে 5 সেকেন্ড অ্যাড হবে। তো অ্যাডটি হচ্ছে এখন। তো অ্যাডটি কমপ্লিট হওয়ার পরে এখানে কস করে দেবা। কস করার পরে তোমাদের এই রিংটংটি অটোমেটিক সাকসেসফুল মানে সেট হয়ে গেছে। তো এবার তোমাদের দেখিয়ে দেবো আইফোন রিংটং, এই রিংটংটি কিভাবে সেট করবা। তো এই রিংটংয়ের পর ক্লিক করবা। ক্লিক করার পর এখানে অসংখ্য এইচডি কোয়ালিটির রিংটং পেয়ে যাবা। তো আমি কয়েকটি রিংটং তোমাদের শুনিয়ে দিচ্ছি, শুনতে পাচ্ছ তোমরা। তো তোমরা এখান থেকে বিভিন্ন রকমের ওয়েলপেপার এখান থেকে পেয়ে যাবা এবং এখান থেকে ডাউনলোড করতে পারবা এবং সেট রিংটং এর পর ক্লিক করে তোমরা সেট করে নিতে পারবা তোমাদের ফোনে। তো আমি সেট রিংটং এর পর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ সেট রিংটং হয়ে গেছে, মানে রিংটংটি তোমাদের সেট হয়ে গেছে। তো এ পর্যন্ত ভিডিওটি, এবং তোমরা ওয়েলপেপারটি কিভাবে সেট করবা গ্যালারিতে যেটা সেভ হয়ে গেছে। তো গ্যালারির পর ক্লিক করে তোমরা ওয়েলপেপারটি দেখতে পাবা। এই যে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েলপেপারটি আমি দেখতে পাচ্ছি। এখান থেকে তোমরা সেট করে নিতে পারবা। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটির অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমরা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবা আইফোন রিংটং। এখানে আইফোন রিংটং বলে সার্চ করবা। প্রথমে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবা আইফোন রিংটং, রিংটংস ফর আইফোন। এটা তোমরা ইনস্টল করে নেবা। ইনস্টল করার পরে এই তোমরা আইফোন রিংটং, আইফোন নোটিফিকেশন সাউন্ড এবং এইচডি কোয়ালিটির ওয়েলপেপার তোমরা পেয়ে যাবা এবং সেট করতে পারবা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে কেউ নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের মাঝে পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।